নমস্কার বন্ধুরা, রেসিপি প্যারে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। অনেকদিন পরে আজকে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসলাম। আর ভাবলাম আজকে যখন যে রেসিপিটা করব সেটা সবজিটা আমি ছাদ থেকেই নেব, কেননা ছাদে একটু সবজির বাগান হয়েছে। আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে আমার সবজির বাগানটাও দেখাই, ছাদ থেকে একবারে সবজিগুলোও তুলে নিয়ে যাই। তাহলে চলো দেখো আমার সবজিগুলো কেমন হয়েছে ছাদে। খুব বেশি সবজি করিনি, তাও যেটুকু হয়েছে দেখো। এই যে ধনে পাতাগুলো কেমন সুন্দর হয়েছে, আরও অনেক ছিল, এখন কমে গেছে। আর এখানে দেখো জলের ট্যাঙ্কি রয়েছে, সেই জলের ট্যাঙ্কির মধ্যে আমি এখানে মূলো পালং শাক বানিয়েছি। দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আচ্ছা, তোমাদের মূলোগুলো দেখাই আগে। এই দেখো মূলো, আমি একটা মূলো তুলছি, আজকে মূলোর রেসিপি করব। দেখেছো কেমন হয়েছে দেখো। আর এটা বুঝতে পারছো কিসে করেছি? জলের ট্যাঙ্কি ছিল, সেই ট্যাঙ্কিগুলোকে কাটা হয়েছে, কেটে এই যে এইখানে হয়েছে, এইখানে হয়েছে, এখানের মধ্যে পালং শাক হয়েছে। আজকে আমি মূলো তুলব, মূলো তুলে মূলো রান্না করব। দেখো এরকম বড় বড়, আর এইটুকু জায়গার মধ্যে এত হয়েছে, এখানে তোলাটাই খুব কষ্টকর। দেখো একটা তুলতে গেলে পাশের অন্য গাছগুলো উঠে যাচ্ছে। আর এত মোটা মোটা হয়েছে, তিনতলার ছাদের মধ্যে এরকম মূলো হয়ে গেছে। দাঁড়াও দেখি আর কোথায় আছে, এই বড়গুলোই তুলবো এখন। পাচ্ছ নিশ্চয়ই। আর এখানেও আছে, এখানেও পালং শাক, এখানে পালং শাকই বেশি। পালং শাকের মধ্যে কিছু কিছু মূলো আছে। আজকে আর পালং শাক তুলবো না, আজকে পালং শাক রান্নাও করবো না, ওই জন্য। আর দেখো সব গাছের কি চেহারা হয়েছে গাছগুলোর। আর লঙ্কা গাছগুলো তোমাদের সঙ্গে আগে আমি শেয়ার করেছি, অনেক লঙ্কা হয়েছিল, এখন গাছগুলো নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে লাগাতে হবে গাছগুলোকে। এই মূলোগুলো আজকে তুললাম, 3টে মূলো, এই 3টে মূলোই আজকে আমি রান্না করব। তোমাদেরকে ঘুরে ঘুরে ছাদ বাগানটা দেখাতে ভালোই লাগছে। এই যে এখানে পেঁয়াজ গাছগুলো হয়েছে, এটা আগে একবার হয়ে গেছে কমপ্লিট, এটা আবার দ্বিতীয়বার লাগানো হয়েছে। দ্বিতীয়বার লাগানো হয়েছে, ঠান্ডাটাও কমে গেছে, যার জন্য গাছগুলো এখন আর অত বাড়ছে না। তাও দেখো এখন বলা যায় অসময়। আর এখানে আমার স্প্রিং অনিয়ন, যেটা আমি রান্নার কাজে ব্যবহার করি, কত সুন্দর, এখান থেকে আমি নিয়ে নিতে পারবো। আর আগের বার হয়ে গেছে সেটা পেঁয়াজ কালিও হয়েছে, সেটা শেষ হয়ে গেছে। আর এই যে বললাম আরও অনেক ধনেপাতা ছিল, এই যে এগুলো বুড়ো হয়ে গেছে ধনেপাতা গাছগুলো। আর লঙ্কা গাছের মধ্যে একটা মাত্র লঙ্কা গাছ এই যে অবশিষ্ট আছে, লঙ্কা আছে এখনও, সব কালো লঙ্কা বেশিরভাগই। আমার রান্নার মধ্যে দেখো আমি লঙ্কা যেগুলো দিই সেগুলো কিন্তু বাড়ির লঙ্কা, আর সবই এরকম কালো লঙ্কাই থাকে বেশি। ছাদ বাগান দেখাচ্ছি যখন তোমাদের, ফুল গাছ আজকে আর দেখাবো না, এবার বেশি ফুল গাছও হয়নি। আর ড্রাগন গাছে এখন কোনো ফুল টুল নেই, কিন্তু অনেক বড় ড্রাগন গাছ হয়ে গেছে। এবার আশা করছি ফুলও হবে, ফলও হবে। এখানে কতগুলো আছে, এই পাশে কতগুলো আছে, আরও অনেক ছোট চারা আছে। লেবু গাছটা দেখো কেমন লেবু ধরেছে, তোমাদের গতবারও দেখিয়েছিলাম। এই লেবু গাছটা কিন্তু আমার 12 মাস লেবু থাকে। তাহলে আজকে আর নয়, দেরি হয়ে যাচ্ছে, এবার আমাকে এই রান্না করতে হবে। ছাদ থেকে সবজি তুলে নিয়ে গিয়ে চলো এবার রান্নাটা সেরে নিই। বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার ভিডিও দেখো কিন্তু এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে অনুরোধ করব, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লেই তোমার কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। আর প্লিজ লাইক করে দিও। দেখো এই দুটোকে নিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি ওয়াশ করে, এই দুটোকেই আজকে রান্না হবে। শাকটা এত কচি ছিল ফেলতে পারলাম না, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে শাকটাকে ভেজে নিলাম। আজ একদম সিম্পল রেসিপি হচ্ছে। কড়াইতে সাদা তেল দিয়ে নিয়েছি, তেলটা কিন্তু আগে খুব ভালো করে গরম করে নেব। তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা কুচিয়ে আগে ভেজে নেব। যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে তখন মূলোটাকে আলুর মতন করে কুচিয়ে এটাকে ওর মধ্যে ছেড়ে দেব। নুন হলুদ দিয়ে এটাকে আগে ভালো করে আমি নাড়িয়ে নেব। যখন এটা ভালো করে মিশে যাবে তখন উপর থেকে চিনি ছড়িয়ে দিতে হবে। চিনিটা কিন্তু দিয়ে আর এটাকে মেশাবো না, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এরপরে ঢাকা দিয়ে এটাকে নেড়ে চেড়ে ভেজে বেশ শুকিয়ে নিতে হবে। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়, আমার মনে হয় আলু ভাজা থেকেও এটা বেশি ভালো লাগবে।
তাহলে আজকে কিন্তু একদম সিম্পল রান্না, আর সঙ্গে ছিল ডিমের অমলেটের ঝোল। তাহলে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, আর কেমন লাগলো জানিও।